শাস্তি দিয়েছে দি ভাই? হ্যাঁ শাস্তি দিয়েছি, মারছিল আমাকে। মারছিল বলে তাই বলে এইভাবে শাস্তি? হ্যাঁ খাঁচায় বসে থাকুক বলো। কি অবস্থা! তবে বেশ করেছে, তুই বড্ড বদমাইশি করিস এক এক সময়। খচায় পাখি, খচায় খচায় পাখি বসে আছে। এই দেখো প্রমাণ। আবার কামড়ায় না, ও ক্যামেরা দেখে কিন্তু ভালো বাচ্চা হয়ে বসে আছে। মারতে নেই। দেখো চেনে নাও আমাকে ক্যামেরা দেখে এটা। আদো করো, ওই দেখো, দেখেছো দেখেছো, আদো করো, ওই দেখো। টুরু, আদো করো। বাঘের খাঁচা, খাঁচা খাঁচা, ওর একটা খাঁচা কিনলে হয় কিন্তু না? কি? তাহলে খাঁচায় করে এদিক ওদিক বেড়াতেও এই নিয়ে খাঁচা যাওয়া থেকে যাবে। মুখ বার হয়েছে মা। হ্যাঁ ঘোড়া খাঁচা থেকে মুখ বার করেছে। এত শান্ত ছেলেকে তুই বলছিস যে বদমাই? ওটা অন ক্যামেরা, অফ ক্যামেরা ওর রূপ আমি জানি। দেখো কাউকে চেনেই না এখন। খাতা সরিয়ে দেবো একটু পরে, ক্যামেরা ইয়ে করে দিলে দেখবে কি করে। এই তো মুক্ত কোকো, কোকো মুক্ত। এই দেখো, এই দেখো, এই দেখো, আবার এটা কি হচ্ছে? ও দেখো ক্যামেরা দেখে, দেখেছো ক্যামেরা দেখে কিরম করে, তুমি দেখো ওর রূপ, তুমি দেখো। কামড়াচ্ছিল, যেই তাকালাম অমনি সঙ্গে তুইও আছিস। ও কেন রাগাচ্ছিস ওকে? লাগাচ্ছি না, ও আমাকে এতক্ষণ মেরেছে। ওর ক্যামেরা দেখে ওরকম করছে। ভেবো না যে ওরা আমার চাটে, জীবনে চাটে না। এই চল এই ভুল বদল করলি কি? এই চল আমার সঙ্গে, চ রান্নাঘরে যাবো, চ চ রান্নাঘরে চ। যাবি রান্নাঘরে? যাবি রান্নাঘরে? যাবি? কান সোজা হয়ে গেছে। রান্নাঘরে যাবি কি? যাবি শুনলেই যাবি আর খাবি, এই দুটো হলে। ছাদে যাবি? কোকো ছাদে যাবি? মা কচা খাবি, কচা খাবি। ও নিজেই চলে গেল ছাদে, গিয়ে ওয়েট করবে, ওখানে দাঁড়িয়ে আছে। আবার ডাকতে আসবে না গেলে। দাঁড়িয়ে কোথায় যেতে হবে? কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? ও মানাই তোকে ডাকছে রে। যাবে না দিভাই, যাবে না। ও দেখ তোকেই ডাকবে, আমি গেলে হবে না। যেই দেখেছিস তুই মাফলার পরছিস। হ্যাঁ না না তুই বেরিয়ে বেরিয়ে না, দেখ না কি করে, দেখ বেরিয়ে বেরিয়ে, তাড়াতাড়ি বেরিয়ে বাইরে আয়, দেখি কি করে। কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় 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 যেতে হবে? কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যেতে চাস?